এ বড়টা লকডাউনে গরুর দাম বাড়ছে না রে। লাগটিয়ে একবারে গুঁড়ো গরু হোক, 1 গ্রামের গরু হোক, 10 মিলে 1 গ্রাম, তবু লাগটিয়ে আজকাল আইলে এঙ্কা করন গরুর দাম বাড়াই ফেলন, আইলে এঙ্কা করন গরুর দাম বাড়াই ফেলন। আরা তো বজির বেয়াকিন সিস্টেম করি দাম বাড়াই ফেলর দিন Dia lobi customer